এই তুই কি গোসল করবি? গোসল করবি? কেমন লাগতেছে তোর কাছে? কেমন লাগতেছে? कौन है ये लोग? कहाँ से आते हैं? সো বৃষ্টি, তুমি যদি এই কাজটি ভালো মনে করে থাকো তাহলে আর কিছু বলবো না, কারণ তুমি আমাদেরকে এতবার এটা শেখা দিলে। 2000 years later. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, একটা স্বস্তির খবর হচ্ছে কি, দীর্ঘ প্রায় 15 দিন পর আমাদের এলাকায় বৃষ্টি এসেছে। মানে এত এত গরম ছিল এলাকার মধ্যে, মানুষ খুব কষ্টে ছিল। অ্যান্ড পাশাপাশি মানুষের পাশাপাশি গাছপালাও কিন্তু খুব খুব কষ্টে ছিল। মানে এতটা গরম পড়ছিল, অ্যান্ড আজকে সকালেও এতটা গরম পড়ছিল, মানে কি বলতাম, আমি পুরোপুরি ঘামিয়ে গেছিলাম। আমার শরীর থেকে কখনো ঘাম বের হয় নাই, আজকে এতটা ঘাম বের হয়েছিল। ऐसे कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब সো আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এলাকা বৃষ্টির সময় কীরকম হয়ে থাকে। তো এখন চলে যাবো আমাদের পাড়ার মধ্যে, সো দেখাবো সেখানকার পরিস্থিতি। তো তোমরা সিনেমাটিক শর্টে ভিডিওটা এনজয় করতে থাকো। মানে কি বললাম গাছেরা, এতটা সাধারণই করতেছে, এতটা দুষ্টুই করতেছে। একসময় ছোটবেলায় কিন্তু আমরাও কিন্তু এদের মতো মজা করতাম, ঠিক আছে? এই এই তোর কাছে কেমন লাগতেছে? কেমন লাগতেছে? হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো লাগে না? ভালো লাগে না? সেই যে এই সামিউল, তোর কাছে কেমন লাগতেছে? একটা ঘুরে এসছে এখানে। সো গাইস, আমি যখন বাইরে থেকে বের হয়েছিলাম, এরা দেখো এতটা মানে মজা করতেছে, এতটা দুষ্টুমি করতেছে। 2000 years later. সো গাইস, ফাইনালি আমি যখন রাস্তার মধ্যে বের হয়েছি তখন কিন্তু বৃষ্টিটা থেমে গেছে অলরেডি। অ্যান্ড আবার সেই সূর্য মামা দেখা দিয়েছে, আবার সেই গরম দেখা দিবে। সো মানে তারপরে একটা যে শান্তিময়, এই যে গাছগুলোকে দেখতে পাচ্ছি, এই গাছগুলো কিন্তু গরমে এতটা গরমে ছিল, মানে এরাও মাঝে মধ্যে মানে রিকোয়েস্ট করতো আর কি যে বৃষ্টিটা আসার জন্য আর কি। সো প্রকৃতি একটা ফান ফিরে পেলো আর কি। সো আমি সামনের দিকে যাচ্ছি, এখন ধান ক্ষেতগুলোর কী অবস্থা অ্যান্ড তোমাকে দেখাচ্ছি। তোমরা তো গত একটা ব্লগের মধ্যে ধান ক্ষেতগুলো দেখেছিলা, বাট ধান ক্ষেত এখন কি আছে নাকি নাই সেটা কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। অ্যান্ড বেসিক্যালি একটা ভালো লাগতেছে, আবহাওয়াটা চেঞ্জ হয়েছে। এতটা বৃষ্টি ছিল, এতটা গরম ছিল। সো গাইস, তোমাদেরকে আরও একটা ইন্টারেস্টিং টপিক দেখাচ্ছি। এই যে আমার পিছনের যে প্লেসটি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই প্লেসটিকে তোমরা চিনতে পারছো? হ্যাঁ, অবশ্যই যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই এই প্লেসটিকে চিনতে পারো। দেখো এই প্লেসটির অবস্থা এখন কী রকম হয়েছে, মানে গরমে আমার এই গাছ সবগুলা প্রায় অলরেডি মারা গেছে। আর দেখো মানে কোনো কী যে একটা অবস্থা, আমি আর এতটা ফানি দিই নাই, সব গাছগুলা মারা গেছে। বাট ওই যে একটা কথা ছিল না যে এখানে আমার লস হয়েছে, ক্ষতি হয়েছে, এবং সেটাই এখানে কিন্তু আমার অনেক ক্ষতি হয়েছে, অনেক টাকা লস হয়েছে। সেটার প্রতি আর আমি আসক্ত না। ফাইনালি গাছ, এদের কি একটা অবস্থা হয়ে গেছে গাছ, দেখো এদেরকে কিন্তু বৃষ্টি গোসল করাই দিচ্ছিল আর কি। এই যে সো এদের যিনি মালিক ছিল, মানে এদেরকে একটা দিনও গোসল করা নাই, ঠিক আছে? এরাও কিন্তু আফসোস করতো যে আমাদেরকে কেন গোসল করান নাই। সো অবশেষে সৃষ্টিকর্তা এদেরকে বৃষ্টি দ্বারা গোসল করাই দিচ্ছিল আর কি। অ্যান্ড সবাই মানে একটা প্রাণ ফিরে ফেলো, প্রকৃতি একটা প্রাণ ফিরে ফেলো আর কি। সো গাইস, ফাইনালি প্রায় 6 মাস পর ছাগলটি আজকে গোসল করতেছে। অ্যান্ড
মানে এ কিন্তু গোসল করবে না বলছে, ঠিক না? कौन है ये लोग? कहाँ से आते हैं ये? এই তুই গোসল করবি? এই তুই কি গোসল করবি? গোসল করবি? কেমন লাগতেছে তোর কাছে? কেমন লাগতেছে? স্যার এই যে দেখতে পাচ্ছ গাইজ আমাদের সেই ধান ক্ষেতগুলা, অ্যান্ড ধান ক্ষেতগুলা সব অলরেডি কাটা হয়ে গেছে, অ্যান্ড মানুষ স্বস্তির মধ্যে রয়েছে। বাট মানুষ এখন রিকোয়েস্ট করতেছে বৃষ্টির জন্য, যা প্রায় 15 দিন পর একটা বৃষ্টি আসছিল, এবং সেই বৃষ্টিটাও অলরেডি এখন শেষ হয়ে গেছে। পাখি চলে যাওয়ার বাহানা বানা দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলে। তো গাইজ আরেকটা ব্যাপার হচ্ছে কি, আজকে সকালবেলা আমি এই রাস্তা দিয়ে খালি পায়ে হেঁটে যেতে পারতাম না, কিন্তু এখন পারতেছি বৃষ্টির কারণে। মানে বৃষ্টিটা অলরেডি সব কিছু ঠান্ডা করে দিয়েছে, বাট আবার সে রোদ উঠে গেছে, অ্যান্ড সো খারাপ লাগতেছে। একটা ব্যাপার হচ্ছে কি গাইজ, খালি পায়ে এখানে হাঁটার যে ফিলিংসটা, ঠিক আছে, যদি তুমি খালি পায়ে না হাঁটো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না। অলরেডি সূর্য উঠে গেছে ভাই, এতটা গরম লাগতেছে, আবার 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 সেই গরমটা লাগতেছে, কিছু করার নেই। A few moments later. সো গাইস ফাইনালি এত গরম আবার লাগতেছে, মানে বলতে হইতাছে যে বৃষ্টি আমাদেরকে ছেঁকা দিয়েছে গাইস। হ্যাঁ গাইস, বৃষ্টি যদি 2 মিনিটের জন্য আসতো তাহলে আগে বলে দিতে পারতো যে ভাই আমি 2 মিনিটের জন্য আইতেছি। আমরা তো ভাবছিলাম বৃষ্টি আজকে মানে পুরোটা এলাকাটাকে নিস্তব্ধ করে ফেলবে, কিন্তু বৃষ্টি এতটা ছেঁকা দিবে ভাই এটা কিন্তু আমি কল্পনা করতে পারিনি, বৃষ্টি আমাদেরকে ছেঁকা দিবে গাইস। এন্ড দেখো আবার সেই রোদ উঠে গেছে, ওই দেখতে পাচ্ছ গাইস, মানে আবার সেই রোদ উঠে গেছে, আবার সে গরম লাগতেছে, আবার আমি ঘামিয়ে গেছি। দেখো গাইস, যা ভাবছিলাম তা কিন্তু হয় নাই। সো বৃষ্টি, তুমি যদি এই কাজটি ভালো মনে করে থাকো তাহলে আর কিছু বলবো না, কারণ তুমি আমাদেরকে এত একটা শেখা দিলে। সরি গাইস, আর বেশি কিছু বলবো না, এন্ড আজকের ব্লগটা এখানে শেষ করে দিতে হইতেছে, কারণ আর দেখানোর মতো কিছু নেই। ভাবছিলাম বৃষ্টি হবে এন্ড তোমাদেরকে দেখাবো। সো সবাই ভালো থেকো, আর সবাইকে বলছি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব করতে থাকো।